আজকে আমি তোমাদের হ্যান্ড ফিডিং কিভাবে করাতে লাগে সেটা দেখাবো। এটা হলো হ্যান্ড ফিডিং ফর্মুলা, যেটা আমি হালকা ওয়ার্ম ওয়াটারে গুলিয়েছি। এর মধ্যে আমি 2-3 ফোঁটা এবার নিওপেপটিন দেবো, যাতে হজমে কোনো সমস্যা না হয়। একটুকুনি নিওপেপটিন দিলাম। নিওপেপটিন দিয়ে ভালো করে এটা গুলে নিই। এটা হলো আমার হ্যান্ড ফিডিং সিরিঞ্জ। এটা হলো আমার হ্যান্ড ফিডিং সিরিঞ্জ। এটাকে খুলে একটু খাবারগুলো ঢুকিয়ে নিচ্ছি। সিরিঞ্জের মুখে খাবারগুলো চলে গেছে। এখন যদি পুশ করি সব নিডল দিয়ে বেরিয়ে যাবে, তাই নিচের দিকে একটু চেক করে নামিয়ে দেন পাম্প করে ওপরে তুলে দিচ্ছি। ক্যামেরা ধরার কেউ নেই, অসুবিধা হচ্ছে ভীষণ। এই হলো আমার দুটো ছোট ছোট বাচ্চা। এবার এগুলোকেই আমি ফিডিং করাবো। প্রথমে তো হাতটাকে আমি একটু ঘষে নিলাম, যেহেতু হাতটা ঠান্ডা হয়ে গেছে, বাচ্চাগুলোর অসুবিধা হবে। এটা হলো ছোট, দেখতে পাচ্ছ ক্রপে বেশি খাবার নেই, একদম ক্রপে বেশি খাবার নেই। তো আমি উল্টে একটু মুখটাকে আলতো করে ধরে নিয়ে এরকম আস্তে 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 করে পুশ করলে ও মুখ নাড়িয়ে নাড়িয়ে খেতে থাকবে। আমি এটা একটু ক্যামেরাটা একটু জুম করতে চাইছি। দেখতে পাচ্ছ নিডেলটা মুখে ঠেকিয়ে আমি আস্তে আস্তে পাম্প পুশ করছি, আর বাচ্চাটাই খেয়ে নিচ্ছে। সাইড দিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, একটু হালকা করে পুঁছে নিচ্ছি। দাঁড়া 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 দাঁড়া, খেয়ে নে।
দেখতে পাচ্ছ ক্রপ ফুলে গেছে। আমি বেশি টাইট করে খাওয়াবো না, খাওয়ালে তাহলে ডাইজেশনের প্রবলেম হয়ে যেতে পারে, তার জন্য অল্প করে খাইয়ে। এই হলো আমার বেবি লাভ বার্ড লুটিনোর বাচ্চা, খাওয়ানো হয়ে গেছে এটাকে। এবার এটাকে আস্তে করে রেখে দিই, একটা বড় বাচ্চা আছে ওকে নিয়ে এসে খাওয়াবো। এ যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে তো একে খাওয়াতে বেশি প্রবলেম হবে না। সিরিঞ্জটা নিডেলটা মুখে ঢোকালেই ও নিজে খেয়ে নেবে। আস্তে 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 শুধু একটু পুশ করতে লাগবে আমার সিরিঞ্জটাকে। আমি কিন্তু বেশি ভেতরে নিডেলটা ঢোকাই না, একদম অল্প ঠোঁটের মধ্যে জাস্ট রাখি যাতে খাবারটা ঠোঁটের মধ্যেই পড়ে। ওই গলা পর্যন্ত ঢোকানোটা আমার একটু রিস্কি বলে মনে হয়, তার জন্য আমি আলতো আলতো করেই মুখের মধ্যে রাখি, রেখে পুশ করি। খাবারটা শেষ হয়ে গেছে তো আমাকে আবার খাবারটা এখান থেকে ভরতে হবে, ভরে এরকমভাবেই খাওয়াতে লাগবে। তো এটাই হলো আমার ফিডিং কিভাবে করাই সেটা।